পারবো না ভুলতে আমি তোমাকে, কারণ ভালোবেসেছিলাম ভোলার জন্য নয়। যে মনের ঘরে শুধু তোমাকে জায়গা দিয়েছিলাম, তুমি বলো সেখানে অন্য কাউকে কিভাবে জায়গা দেব? যে কবিতার লাইনে শুধু তুমি ছিলে, তুমি বলো সেখানে অন্য কারোর নাম দিয়ে কিভাবে ছন্দ মেলাবো? যে স্বপ্নগুলো শুধু তোমাকে নিয়ে দেখেছিলাম, তুমি বলো সেই স্বপ্নগুলোকে তুমি ছাড়া কিভাবে সত্যি করব? ভুলে যদি যেতেই হয় তাহলে তুমি ভুলে যাও, আমি পারবো না, কারণ আমি ভুলে যাওয়ার জন্য ভালোবাসিনি। আমি ভালোবেসেছিলাম তোমার ওই মিষ্টি হাসি দেখে, যে হাসির মাঝখানে মনে হয় সারাটা জীবন ডুবে থাকি। আমি ভালোবেসেছিলাম তোমার ওই কাজল মাখা চোখ দুটিকে, যে চোখের দিকে তাকিয়ে থাকলে আমি হারিয়ে যেতাম স্বর্গের রাজ্যে। আমি ভালোবেসেছিলাম তোমার ওই আদুরে কথাগুলিকে, যে কথাগুলি আজও আমার কানে বাজে। এই তো কিছুক্ষণ আগেই তুমি বলে গেলে, আশিক তুমি ভালো আছো, আমার কথা তোমার আর মনে পড়ে না? তুমি না আমায় অনেক ভালোবাসো, তাহলে আমার সাথে কথা না বলে তুমি আছো কিভাবে? একটা সত্যি কথা বলবো, আমি ভালো নেই, তোমার কথা খুব মনে পড়ে। তুমিই তো ছিলে যে সব সময় আমার সাথে ঝগড়া করতে, তুমিই তো ছিলে যে কারণে অকারণে রাগ করতে, তুমিই তো ছিলে যে আমার ফালতু কথাগুলো মন দিয়ে শুনতে। আচ্ছা তুমি ভাবো, যে ছেলেটা একদিন তোমার সাথে কথা না বলে থাকতে পারত না, আর আজ ভাবছো অনেক পাষাণ হয়ে গেছি, তাই না? কিন্তু কি করব, প্রেমে পড়া বারণ, কারণে অকারণ, আঙুলে আঙুল রাখলেও হাত ধরা বারণ। জীবনের রাস্তায় একা একা হাঁটাটা কষ্টকর নয়, কিন্তু কারোর হাত ধরে কিছুটা দূর এগোনোর পর সে যদি হাতটা ছেড়ে দেয়, তাহলে তাকে ছেড়ে একা হাঁটাটাই সব থেকে কষ্টকর। আচ্ছা এখন কটা বাজে? 8:30, তাই না? ঠিক এই সময়টায় তুমি আমাকে ফোন করতে, আর আমি সন্ধে থেকে অপেক্ষা করে থাকতাম তোমার ফোনের জন্য। ফোনটা ধরেই তুমি প্রথমে বলতে, তুমি কেমন মানুষ গো, প্রত্যেকদিন আমি তোমাকে ফোন করি, কেন একদিন তুমি আমাকে ফোন করতে পারো না? আরে পাগলি, শুধু ফোনটাই দেখলি, মনটা দেখলি না? যে মনে শুধুই তোর নাম লেখা আছে, যে লেখা কোনোদিনও বুঝবে না। থাক আমার কথা বাদ দাও, আচ্ছা তুমি ভালো আছো? মনে পড়ে আমার কথা? মনে পড়ে সেই মুহূর্তগুলোর কথা যখন অনেকক্ষণ ঝগড়া হওয়ার পরে তুমি হঠাৎ বলতে, ধুর ভাল লাগে না এসব ঝগড়া টগড়া করে, আর কোনো লাভ নেই। সত্যি তুমি ঠিকই বলতে, ঝগড়া করে কোনো লাভ নেই, এখন বুঝতে পারছি। ঝগড়া করে সময় নষ্ট না করে সেই সময়টুকুতে যদি তোমাকে ভালোবাসতে পারতাম, তাহলে মনে হয় অনেক ভালো হতো। তোমাকে আমি অনেক ভালোবেসেছিলাম, আর আজও ভালোবাসি, আর ভালোবাসি বলেই ভালো চাই। তাই তুমি যেখানে থাকো, যে অবস্থায় থাকো, সবসময় হাসি খুশি থেকো, কারণ তোমার ওই হাসিটাই আমার প্রেমে পড়ার কারণ। আর যদি কোনোদিন আমার কথা মনে পড়ে, তাহলে প্লিজ চোখের জল ফেলো না, কারণ তোমার ওই চোখের জলে মিশে আছে আমার কষ্ট। তুমি আমার সাথে নেই তো কি হয়েছে? তোমার স্মৃতিগুলো আমার সাথে থাকবে সারাটা জীবন। ভালো থেকো। 2.0-র পক্ষ থেকে তোমার বন্ধু আমি আশিক। বন্ধু যাকে সত্যি মন থেকে ভালোবেসেছ, তাকে কোনোদিনও ভুলতে পারবে না, আর ভোলার দরকারও নেই, কারণ কিছু কিছু স্মৃতি অনেক মিষ্টি হয়। এই ভিডিওটা তোমার প্রিয় মানুষের সাথে শেয়ার করো, তাই সে রিলেশনে থাক বা না থাক, কে জানে হয়তো এই ভিডিওটাই তোমার ভালোবাসার গল্প বদলে দিতে পারে। আর আমাকে ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করতে ভুলো না। ধন্যবাদ। কেন সেদিন তোকে কাছে না পাওয়া, কেন